শুভ সকাল। খেমচংপাড়া থেকে আমরা এখন বের হচ্ছি। আমরা আজকে সাইংপ্রা যাওয়ার ইচ্ছে আমাদের। দেখা যাক, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টি হয়েছে, এখন একটু বন্ধ হয়েছে বৃষ্টি, কিছুক্ষণের জন্য হয়তো আবার আসবে। তো আশা করি আজকে আমরা সাইংপ্রা দেখে আসব। খুবই বুনো একটি ঝর্ণা, দেখা যাক কতটুকু ঘুরতে পারি। প্রায় 20 মিনিট হাঁটার পরে আমাদের পথে আরেকটি ঝিরির দেখা পাই। আমরা এই ঝিরি ধরে আগাবো না, আমরা ঝিরি পার হয়ে ঝিরির পাশে উপরে পাহাড়ি পথ দিয়ে আগাবো। আমাদের টিম লিডার বিশাল ভাই আর আমি একসাথে যাচ্ছি পিছনে পিছনে। খুবই ইনব্যালেন্সিং অবস্থা, কাপ হতে হলে আবার পাহাড়ে ওঠা। ঝিরির শব্দ আসলে সুন্দর, কোনো রকম সুন্দর, মনকে প্রশান্ত করে দেয়। পানি বয়ে চলার শব্দ। এই যে একটা গেট, এই গেটটা আমাকে লাগিয়ে দিতে হবে, কারণ আমি শেষ পারসন। আমি আর আমাদের টিম লিডার পিছনে পিছনে যাচ্ছি। গেট লাগিয়ে দিলাম। এবার আবার হাঁটা শুরু। আমরা হাঁটতে হাঁটতে একটা জুম ক্ষেতের কাছাকাছি চলে আসছি, এবং এখানে অনেকগুলো ঝুম ঘরও আছে। কি সুন্দর ঝুম ঘর, কি সুন্দর ঝুম ক্ষেত, অনেক অসাধারণ। পুরো কষ্ট সার্থক এখানে এসে। এই সাইডটা অনেক সুন্দর। জুম ক্ষেত ধরে আমরা এগিয়ে চলছি, সাথে আমাদের সাথে মেঘও এগিয়ে চলছে। কি সুন্দর বাতাস, ধান খেতে বাতাসের দোলা, কি অসাধারণ এত উপর থেকে। আমরা আবার হাঁটা শুরু করলাম, একটু দাঁড়িয়ে। এক মিনিটেই, এক মুহূর্তেই সব কষ্ট দূর হয়ে যায়। এই যে সুন্দর ঝুমঘর। ও আচ্ছা, ঝুমঘর আমরা যাবো না, আমরা এই রাস্তা দিয়ে যাব। এই যে আজকে আমাদের গাইডও চেঞ্জ হয়ে গেছে। আজকে আমাদের যে গাইড আসছিল উনি আমাদের জন্য রান্না বান্না করছে পাড়াতে, খেমচং পাড়াতে। আর পাড়া থেকে আমরা আরেকজন গাইড নেই। আমরা মূলত রাতে ওনার বাসায় ছিলাম, তো উনি আমাদেরকে পথ দেখিয়ে এখন নিয়ে যাচ্ছে। দেখা যাক। অসাধারণ ঝুম চাষ, ঝুম ক্ষেত ধরে আমরা এগিয়ে চলেছি। আমাদের আফসোস একটাই যে আমাদের পুরো পথ যদি এরকম থাকতো তাহলে আমাদের কষ্টটা অনেক কম হতো, কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে ভালো রাস্তা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দেখা যাক সামনে আমাদের কপালে কি আছে।
সুন্দর ভালো লাগা এই ঠান্ডা পানির মধ্যে এক আপনাকে অন্যরকম প্রশান্তি দিবে। বলে রাখি, পাহাড়ে যারা বাস করে পাড়াতে, তারা সবাই কিন্তু এই পানি খায় এবং এইসব স্থান থেকে তারা এরকম খাঁচাই করে, এই যে ওনার কাঁধে যেরকম খাঁচা দেখছেন, এরকম পিঠের মধ্যে এরকম খাঁচি করে প্রায় 30 থেকে 40 লিটার পানি একবারে উত্তোলন করে। তো এটা মোটেও সহজ কাজ নয়, এটা অত্যন্ত কঠিন কাজ, আমাদের জন্য তো একদম অসম্ভবই বটে। হাঁটতে হাঁটতে আমরা একটা ঝুম ঘরের সামনে চলে আসলাম। চলার পথে এরকম ঝুমঘর আমাদেরকে অন্যরকম প্রশান্তি দান করে। আর পাহাড়ে ঝুমঘর একটা অন্যরকম সুন্দর। তারা মূলত ঝুম চাষ করতে এসে এখানে রেস্ট করে, আবার এই পরিবারটা মনে হয় এখানে থাকেও। যাই হোক, আমাদের পথ চলা আবার শুরু হলো। ভিউটা একবার দেখুন। এখান থেকে আমরা ঝর্ণা দেখতে পাচ্ছি, যেটা আমার হাঁটার গতিকে আরও বেড়িয়ে দিচ্ছে। দেখা যাক, খুবই ঢালু ভঙ্গুর পথ ধরে আগাচ্ছি। আমাদের গাইড থেকে শুনলাম খেমচুংপাড়া থেকে এই বর্ষায় আর কোনো গ্রুপ সাইনপাড়াতে আসেনি, আমরাই একমাত্র গ্রুপ যারা সাইনপাড়াতে ভ্রমণ করছি এই বর্ষায়। আধা ঘন্টা ধরে এই বাঁশ বাগানের মধ্য দিয়ে পিছলা পথ অতিক্রম করতেছি, কিন্তু পথ শেষ হচ্ছে না। বিশেষ করে বাঁশ পাতাগুলো অনেক পিছলা, আর এত বেশি বাঁশ পাতা পড়ে আছে যে মনে হচ্ছে যে পাতার সমুদ্র অতিক্রম করতেছি। এই কারণে কোন জায়গাটা শক্ত কোন জায়গাটা নরম কিছুই বোঝা যাচ্ছে না। আর বৃষ্টি আমাদের পথকে অনেক পিচ্ছিল করে দিয়েছে। একটু দেখুন কি ভালো পথ, নিচে বেয়ে নামতেছি। এমন এক জায়গায় এসে পৌঁছাইছি, হাঁটতে হাঁটতে বাঁশঝাড়ের ভিতরে। মনে হচ্ছে কয়েক যুগ এখানে সূর্যের আলো পড়ে না, কি পরিমাণ অন্ধকার। পাহাড়ে এত বিশাল বাঁশঝাড়, এত বেশি ঘন যে সূর্যের আলো ঢোকা পর্যন্ত দায়। মনে হচ্ছে আমরা রাত্রেবেলা ট্রেকিং করার মতো অবস্থা হচ্ছে।
সুন্দর আমি কখনো আগে দেখিনি, আর এত দুর্গম পথও কখনো পাড়ি দেয়নি। যত পরিশ্রম, যত দুর্গম পথ, সৌন্দর্য তত বেশি। প্রকৃতি আপনার পরীক্ষা নেবে, আগেই বলেছিলাম। পরীক্ষা নিচ্ছে, ঠিক তেমনি আপনাকে মোহিত করে রাখবে তার সৌন্দর্য দিয়ে। দেখুন একবার। হাঁটছি তো হাঁটছি, এখানে সূর্যের আলো কখনো পৌঁছেছে কিনা সেটা নিয়েও আমার সন্দেহ আছে। দেখুন অবস্থা, অন্ধকার। জানি না ক্যামেরা কেমন আসছে, কিন্তু বাস্তবে খুবই অন্ধকার। এই দুর্গম পাথুরে পথ বেয়ে আমরা উঠে যাচ্ছি। অবশেষে আলোর দেখা পেলাম। পুরো পথ সেদিক দিয়ে অন্ধকার ছিল। এই কাঠের এই খোঁপ খোঁপ করা অংশ দিয়ে বেয়ে আমাদের উপরে উঠতে হবে এখন। আমাদের গাইড আমাদের জন্য পথ তৈরি করছেন, আমরা ওনার দিকে হেঁটে চলেছি। দেখুন কি বিশাল এক পাথর, সুবহানাল্লাহ। ওরে বাবা, কি বিশাল এক পাথর। ও কি ক্ষুদ্র আমি তার তুলনায়। উঠছি তো উঠছি, নিচে কি খাট দেখুন। ওরে কি বিশাল এক গাছ পড়ে আছে উপরে। মনে হয় গাছটার বছর 1000 বছর, এত মোটা, এত বিশাল এক গাছ পড়ে আছে। প্রচন্ড পিচ্ছিল পথ পাড়ে দিয়ে উঠছি। আল্লাহ, সুবহানাল্লাহ। কই আসলাম? ক্যাসকেডের কাছে এসেছি। আর কত দূর, পথ ধরে শেষ হচ্ছে না। এইখানে মনে হয় 1000 বছর সূর্যের আলো পড়ে না। কি অন্ধকার জায়গাটা। কি অনিন্দ সুন্দর প্রকৃতি। আমাজন বনে কখনো যাইনি, কিন্তু আমি বলবো অদেখা আমাজন অদেখাই থাক। আমার বান্দরবনে আমাজন সে কম না। আল্লাহ, এই খারাপ পাহাড় বেয়ে উঠতে হবে এখন। আসেন ভাই আসেন। চলতে চলতে আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি চলে আসছি। ওই ঝর্ণা একটু করে দেখা যাচ্ছে। দুর্গম পাহাড়ি পথ, বিশাল বিশাল পাহাড় পাড়ে দিয়ে অবশেষে ঝর্ণার খুব কাছাকাছি। আমরা প্রায় 3 ঘন্টা 10 মিনিট হাঁটেছি। আজকেও মনে হয় আমাদের রাতে ট্রেকিং করা লাগবে। অনেক দুর্গম, বৃষ্টির কারণে পথ আরও বেশি দুর্গম, পিচ্ছিল পাহাড়ে। বৃষ্টি যেমন সুন্দর তেমন কষ্টকর। বৃষ্টির সময় পাহাড় ট্রেক না করাই ভালো, একদম চরম পরীক্ষা দিতে না চাইলে।
ওই যে সামনে আমাদের ঝর্ণা দেখা যাচ্ছে। ইয়া ইলাহি সাইন্সটা ও তোমার নামতে হবে। ও ভাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও হ্যাঁ এখন আমরা ফিরে যাচ্ছি। ফিরার পথ আরো বেশি কঠিন। কি খারাপ পথ দিয়ে নামতে হচ্ছে। দেখা যাক কতটুকু যাওয়া যায়। ফিরার পথটা কাছে লাগে অনেক সময়, কিন্তু সামনের পথে আর কোনো ভিউ পয়েন্ট নাই, এই কারণে পথটা একটু বেশি দূরে মনে হচ্ছে। হ্যাঁ, আর ঝর্ণার পানি এত পরিমাণ ঠান্ডা, আর বাতাস, বৃষ্টি, একদম শীত লাগতেছে এখন। নাক মুখ সব বেঁধে ফেলেছি ব্যান্ডানা দিয়ে। কি উঁচু উঁচু পাহাড় পর্বতের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। সোজাসুজি দেখুন গাছগুলো, 1000 বছরের পুরনো ইয়া লম্বা লম্বা গাছ। যাওয়া যাক। ভাই অনেক ক্লান্ত হয়ে গেছে আজকে। দেখা যাক আমাদের সামনে কি আছে। একদম খাড়া ঢাল দিয়ে নামতে হচ্ছে। আমাদের ওই যে টিমমেট দেখতে পাবেন সামনে, 2 জন আগে গেছি, আমরা 4 জন পিছনে আছি। দেখা যাক। এই ভাই পাহাড় পাথর কিন্তু ভাঙা আছে, শিওর হয়ে পা দিয়েন। আমরা অনেক দূর চলে আসছি ঝর্ণা ছেড়ে। আমরা প্রায় কাছাকাছি, ক্যামচংপাড়ার কাছাকাছি চলে আসছি। সবার অবস্থা খুবই খারাপ আসলে। আমরা এখানে পাহাড় কিন্তু আপনার চরম পরীক্ষা নিয়েই ছাড়বে। একে তো বৃষ্টি, তার উপর পিচ্ছিল পথ, খুবই প্যারা হয়ে গেছে একদম। তো যাক, আমরা ভালোভাবে শেষ করতে পারছি। যেই কজন মানুষ ভাই আমরা এইবার প্রথম, হ্যাঁ, যেই কজন মানুষ সাইপ্রা বা সাইংপ্রা সামিট মানে দেখতে যায় ঝর্ণায়, আমরা তাদের দলে সামিল হইলাম। হ্যাঁ, সামনে একটা ঝুমঘর আছে, আমরা এই ঘরে একটু রেস্ট নিব। হ্যাঁ, কি সুন্দর দেখুন একবার। আমরা এখন ঝুম ঘরে বসে আছি। আমাদের এখান থেকে পাড়ার দূরত্ব, খ্যামচং পাড়ার দূরত্ব মোটামুটি 20 মিনিট। সেই কারণে এই কষ্টকর ভঙ্গুর পথ পাড়ি দেওয়ার পর একটু এখানে বসে মজা করছি, একটু রেস্ট নিচ্ছি। এই ঝুমঘর থেকে পাহাড়ের সৌন্দর্য একটা